বিনোদনের তাজা খবরে স্বাগত। আবারও এক হয়েছেন পরিমণি রাজ। ঘটনা কি সত্য নাকি মিথ্যা? রাত তখন 12টার কাছাকাছি। এমন সময় ফেসবুকে পোস্ট ভেসে আসে, মান অভিমান ভুলে এক হয়েছেন তারকা দম্পতি শরীফুল রাজ ও পরিমণি। তার প্রমাণ হিসেবে ফেসবুকে পোস্টের সঙ্গে জুড়ে দিয়েছেন পরিমণি রাজ ও রাজ্যের সঙ্গে তোলা স্ক্রিনশট। এই পোস্ট করেছেন চিত্রনায়িকা শিরিন শিলা। তার সঙ্গে কথা হলে তিনি দাবি করেন, গতকাল রাতেই মান অভিমান ভুলে এক হয়েছেন রাজ পরিমণি। রাতে পরির বাসায় পরি ও রাজ্যের সঙ্গে ছিলেন রাজ। শিরিন শিলা ও পরিমণি বন্ধু বেশ আগে থেকে, মন জানে মনে ঠিকানা এই সিনেমাতে তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। সিনেমায় শিরিনের বড় বোনের চরিত্রে অভিনয় করেছিলেন পরিমণি। শিরিন বলেন, একসঙ্গে সিনেমায় কাজ করার পর থেকে পরিমণিকে বন্ধুর চেয়েও আমার কাছে বেশি বোনই মনে হয়। নিয়মিত আমাদের সঙ্গে কথা হয়, তো গত রাতেও কথা হচ্ছিল, পরি তখন তার বাসায় ছিলেন। কথার ফাঁকে সে একসময় বললেন, রাজের সঙ্গে তার মিটমাট হয়ে গেছে, আমি ওর কথা বিশ্বাস করিনি, বললাম রাজকে দেখাও, আমি স্ক্রিনশট নেব। তখন রাজের সঙ্গে কথা হয়, পরে রাজকে দেখায় সে, রাজ্যকেও দেখি, তাদের একসঙ্গে দেখে ভালো লাগছিল। এ সময় শিরিন শিলা আরো বলেন, আমি রাতেই সুখবরটি সবার সঙ্গে ভাগাভাগি করতে চেয়েছি, স্ক্রিনশট নিয়ে পরিমণিকে বলেছি আমি ফেসবুকে এখন শেয়ার করে অভিনন্দন জানাবো। পরি তখন বলল কর, কিন্তু রাজ তখনই ফেসবুকে ছবি পোস্ট করতে না করে দিলেন। যেহেতু পরিমণি আমার বান্ধবী, সে বলেছে পোস্ট করতে, তাই তার কথাই আমি শুনেছি। এ সময় তাদের সঙ্গে কি কথা হয়েছে জানতে চাইলে শিরিন আরো বলেন, আসলে পরি হুট করেই অনেক সময় হয়তো অনেক কথা বলে থাকে, সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা সে করে অভিমান করে। কদিন ধরে তাদের সঙ্গে কথা হচ্ছিল, বুঝতে পারছিলাম তার মন রাজকে খুব মিস করছে। ঝগড়া সবারই হয়, কিন্তু তারকা বলে তাদের ঘটনাগুলো বেশি ছড়িয়ে যায়। রাজের সঙ্গে বিয়ের পর মা হওয়া থেকে শুরু করে সবকিছুতে পরিমণির পাশে থেকে মানসিক ভাবে সহায়তা করেছেন শিরিন, এমনটাই এই অভিনেত্রী জানালেন। তাদের নিজেদের মধ্যে ব্যক্তিগত জীবনের অনেক কথা ভাগাভাগি হয়, দুজনের কাজের খবরও ফেসবুকে ভাগাভাগি করতেন। কদিন আগে শিরিনের বীরঙ্গনা সিনেমা মুক্তি পেয়েছে, সেই সিনেমার খবর ফেসবুকে পোস্ট করে শিরিন শিলাকে শুভকামনা জানিয়েছিলেন পরিমণি। শিরিন বলেন, কদিন আগে পরি জানিয়েছিলেন রাজের সঙ্গে তার ঝামেলা হয়েছে, পরে আমি পরির ফেসবুক স্ট্যাটাসে দেখি তারা বিচ্ছেদের চিন্তা করছে, তখনই আমি তাকে বলেছিলাম ফেসবুকে আর কিছু ভাগাভাগি না করতে। সে তো রাগলে কারো কথা শোনে না, তার মন যা চায় সে তাই করে, আমি সব সময় তাকে বলি এখন সন্তান সংসারকে তার গুরুত্ব দেওয়া উচিত। এদিকে পরির এমন ছবি প্রকাশ করায় শিরিন শিলা পড়েছেন মহাবিপদে। এ নিয়ে তিনি জানান, গতকালকে পরিমণির ভিডিও কলের পোস্ট শেয়ার করার পর অনেকেই আমার আইডিতে রিপোর্ট করেছে, রিপোর্ট করার কারণে ফেসবুক পোস্টটা ডিলিট করে দিয়েছে, তাই আমি আমার ফেসবুক আইডিতে ঢুকতে পারছি না। তো সবাই দয়া করে আমার আইডিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ফেসবুক দ্রুত আমার রেস্ট্রিকশন তুলে দেবে। সবাই প্লিজ আমার পেজের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মজুরা বিনোদনের তাজা খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. Got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster. Out of my head, under my bed, thinking something.
if I play dead? Will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing. And my heart's black and blue from the bruising. I feel like when I'm with you, I'm losing. I feel like you think that this amusing. Sitting there gaslighting and confusing. Was it me? Is it me? Am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions. I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel